গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে এই ব্লগে আসার একটাই উদ্দেশ্য হলো যে আমাদের এই দিকে বন্যা উঠেছে। তো বন্যার জল মানে বাড়িতে ঢুকেছে। তাছাড়া আমাদের এইদিকে কয়েকটা যাযাবর ফ্যামিলি এসেছে। তারা রাত একটার দিকে জল ঢোকা শুরু হয়েছিল। তাদের মানে যে তাঁবুগুলো, সেই তাঁবুগুলো সব তলিয়ে গেছে, ঢুকেছে। সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটার সাথে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা শুরু করা যাক। তো এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এইদিকে নদীটা পুরো ফ্লাড হয়ে গেছে, পুরো নদী। আর এইদিকে আমাদের কয়েকটা বাড়ি, হ্যাঁ, এখানে চারিদিকে জলময় জল হয়েছে চারিদিকে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি পুরোটা। ভিডিওটার সাথে থাকো তোমরা। এই যে দেখেন কত জল বেড়ে গেছে, বাড়িঘর সব তলিয়ে গেছে। দেখেন এই দিকটাও তাই। দেখেন এইদিকে দেখেন, চারদিকটা দেখেন এইদিকে। এই দেখেন আমরা তলিয়ে গেছি, এখন কি করব? এখন থাকার জায়গা নাই, কি আর তেমন কি করার নাই কিছু। চাচা কিছু বলেন দিকে আপনি? এখন আবার আমরা কি বলবো দিদিকে? দিদি আমাদের দেখেন, আমরা যা যা আমাদের বললো, দেখলে আমরা যা যা বললো মাঠে ঘাটে পড়ে সবাইকে থাকি। চিনি। আজকে জলের ভিতরে আমরা এই যে সারা দেখেন রাত কেমন দাঁড়িয়ে ভাবে রয়েছি, আছি, হেঁটুর ভিতরে দেখেন জলে দাঁড়িয়ে রয়েছে। দিদি আমাদের দাদারাই তো বাচ্চারা কিছুই করলো না আমাদের জন্য। আমরা এরকম ভাবেই জীবনটা কাটিয়ে দিলাম, কি করব? আমাদের কোনো কিছু করার নাই। সবাই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। তো দেখেন কতটা জল বেড়েছে চারিদিকে। এইদিকে আপনারা চারিদিকে যেটা দেখতেছেন, এটা পুরোই নদী আর কি। এই দিক থেকে নদী, এই যে নদী এই দিক থেকে ঘুরেছে, দেখা যাচ্ছে ওই যে ওই দিকে। এই দিক থেকে পুরো ঘুরে নদী হচ্ছে এইদিকে। এই যে এই দিকটা পুরো দেখতেছেন, এই দিকটা পুরো নদী, জল হয়েছে, জলময় জল এই দিকটা। তো ঘটনা হচ্ছে আমাদের এইদিকে কয়েকটা মানে যাযাবর ফ্যামিলি এসেছে। তো তারাও ডুবে গেছে এদিকে, আমি তাদেরকেও দেখাবো। তো চলো তাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে এইখানে যাযাবর ফ্যামিলিরা যারা এসেছে, তাদের যে কি বলে তাঁবু টাবু সব ডুবে গেছে। আমি তাদেরকে দেখাবো। দেখেন কীরকম বন্যার পরিস্থিতি, পুরো জল চারিদিকে। এই যে এদের তাঁবু সব ডুবে গেছে। এরা নতুন করে যে জায়গায় জল নেই, শুকনো জায়গায় এরা তাঁবু পাততেছে। দেখেন সবাই। কিছু বলেন। আর কি বলবো, বৃষ্টিতে বন্যায় ঘর ভেঙে গেছে গা। এখন তো আর যাওয়ার জায়গাও কোথাও নেই। না দাদা, এখন আর জায়গা কোথায় নেই। দেখে কোন কোথায় যাওয়া যায়? আমাদের কলকাতাতে যাইতে হবে এখন। কলকাতা। আমরা যাইতে হবে। আমার কাছে আমাদের কিছু মমতা বাদাম, মমতা নদী কিছু পাঠায় আমাদের জন্য। তাই মামা কিছু কথা কি দিদি, আমরা পশ্চিম বাংলার লোকই দিদি। আমাদের মতন কষ্ট আর পৃথিবী কারো নাই। বলেন। এমন কষ্ট দিদি, এই যে তাবু বাঁধি আবার তাবু তলিয়ে যায়, আবার উঠে যাই। ঘুম নাই আমাদের, খাওয়া নাই দিদি। কালকে কয়টার দিক থেকে আপনারা উঠেছেন? কয়টার দিকে জল ঢুকছিল? কালকা একটার সময় জল ঢুকে গেছে গা। আমাদের ঘুম নাই, আমরা দৌড়ে একটা বাড়িতে যে আশ্রয় নিয়েছি। আচ্ছা। কিন্তু আমরা এই পর্যন্ত খালি জলের মধ্যে তাবু ভেঙেই বের রাখতেছি, প্লাস্টিক বানতেছি, নানান ধরনের। খাওয়া দাওয়া নাই, কিছু নাই। মানুষগুলো সব ভিজে ভিজে আছে দিদি। শুনতে পাবা, শুনতে পাবা। তো ঠিক আছে, আপনারা শুনলেন এই যাযাবর ভাইদের কথা। আপনাদেরকে দেখাচ্ছি চারিদিকে নদীটা। এই যে দেখতেছেন, এটা পুরো নদী। এইটুকু উঁচা জায়গা ছিল একটা মাঠ, সেই মাঠটি ডুবে গেছে। ওইদিকে কয়েকটা বাড়ি আছে। এরা এই ফাঁকা মাঠটা এরা মানে আশ্রয় নিয়েছিল। তো দেখাচ্ছি তোমাদের। এই দিকে দেখেন, চারিদিকটা দেখেন কি রকম পরিস্থিতি। চারিদিকে জলময় জল, চারিদিক ডুবে গেছে। এই যে এই পুরোটা নদী। এদিক থেকে আপনাদের দেখাইলাম যে এই দিক থেকে নদীটা আসতেছে, এই দিক থেকে ঘুরে টার্ন নিয়ে একটা ইউটার্ন নিয়ে এইদিকে পুরোটা হচ্ছে নদী। তো দেখেন অবস্থা, বন্যার কবলে নদীর তীরবর্তী অঞ্চলের মানুষের জীবনযাপন দেখেন চারিদিকে।
আমাদের ব্যবসাটা তেল বিক্রি করার জন্য, আমরা আচ্ছা। ব্যথার তেল তুল বিক্রি করি। আচ্ছা আর এমনি গাছ গাছন তো দেই ব্যথার জন্য, যাদের আচ্ছা ভাল লাগে তারা নেয়। আচ্ছা এটাই আমাদের এটাই আমাদের শেষ। আচ্ছা আমি এখন আমাদের তলিয়ে গেছি কি, এখন কি করব, এখন চলে যাচ্ছে আমাদের বাড়িতে আচ্ছা অনেক দূরে কলকাতায়। সুস্থ থাকবেন, আবার দেখা হবে। বলেন কিছু বলেন। কষ্টে আছি। তো আপনারা শুনলেন সবার কথা যারা এখানে আসছে, তাছাড়া তো আমরা যারা এখানকার স্থানীয় বাসিন্দা তারাও মানে এই অবস্থাটা ফেস করতেছি আমরা। নদীর অবস্থাটা তোমাদেরকে দেখাই এখন। এইদিকেও একটা বাড়ি আছে, এই যে বাড়ি দেখেন জল, এই যে বাড়িতে জল ঢুকে গেছে। তো চলো নদীটা দেখাই, নদীর পাড়ে যাই, মেন নদীতে যাই, নদীর কি অবস্থা সেটা দেখি। তো চলো দেখা যাক। তো যাচ্ছি আমরা, সামনে দুজন আছে আমাদের এদিকে এখানে স্থানীয় বাসিন্দা, ওরা নদীটা পর্যবেক্ষণ করতেছে, দেখতেছে। তো আমরাও দেখি। দেখেন নদীর জল ঢুকে গেছে চারিদিকটা, দিকটা একটু জঙ্গল। তো দেখো এই যে নদীটা, এই নদীর জল হঠাৎ করে বেড়ে গেছে কালকে। তো এই যে নদী দেখা যাচ্ছে, পুরো নদীটা মানে একদম জলে পূর্ণ হয়ে গেছে, ফ্লাড হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে এটা হচ্ছে নদীর পাড়, এটা নদীর চর। এই যে নদীটা দেখেন, দেখেন নদীটা একদম পুরো ফ্লাড হয়ে গেছে। আর এই দিকে আমাদের মানে বাড়ি আছে কয়েকটা, এইদিকেও জল উঠেছে। তো চলো দেখি, ভিডিওটার সাথে থাকো। কি অবস্থা, চারিদিকে খালি জল আর জল। এই যে দেখেন চারিদিকে শুধু জল। এই যে এই দিকটা ভাঙা শুরু করছে নদীর, এই যে এই দিকটা ভাঙতে শুরু করেছে, হয়তো এই দিকটা ভেঙে যেতে পারে। দেখি নদীর স্রোত, এই যে দেখো এই দিকটা ভেঙে গেছে পুরো, সাবধানে যাইতে হবে এই দিকটা। দেখি পুরো, এই যে এটা আমাদের একটু মানে বাঁধের মতন করে এটা রাস্তাটা ছিল, এই রাস্তাটা, হ্যাঁ। তো এই রাস্তাটা ছিল, তো এই রাস্তাটা সম্বল, এই রাস্তাটা হয়তো ভেঙে যাবে, যেহেতু এটা বালির। তো এটা টিকবে না। তো একদম মাথায় গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি চারিদিকের পুরো পরিবেশটা, মানে নদীর বন্যার জলের কি চারিদিকে যে পরিবেশ সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে মানে এই রাস্তাটা যেটা মানে বালার একটা বাঁধ দেওয়া হয়েছিল। তো এটা এইদিকে ছিল এই গাছগুলোর পাশ দিয়ে, তো এই রাস্তাটা ভেঙে গেছে। আর এই দিকটা পুরোটা দেখতেছেন মেন নদী এদিকটাই ছিল। তো এখন এইদিকেও ভেঙে জল ঢুকে গেছে, এদিকে পাট ক্ষেত ডুবে গেছে। এদিকে আমরা ওই যে ওই দিকটায় আমাদের কয়েকটি বাড়ি আছে, এইখানে একটা বাড়ি আছে, এই বাড়িটাও ডুবে গেছে, প্রায় জল ঢুকে গেছে। তো এই যে পিছনের অবস্থাটা, আমি একদম মানে নদীর মাঝখানেই দাঁড়িয়ে আছি একটা চরে। দেখেন চারিদিকটা দেখেন আপনারা, চারিদিকে জল, চারিদিকে জল, মানে হঠাৎ করেই এক রাতিতেই আর কি জলটা বেড়ে গেছে। তো দেখেন চারিদিকের অবস্থাটা, এর ভিউটা দেখেন, এই যে চারিদিকের ভিউটা এইরকম পুরা। এই যে আমি আমি ওই যে ওই জায়গাটায় ছিলাম, ওইখান থেকে আমি এখানে আসলাম হেঁটে হেঁটে। এই যে আমি ওই যে মাথাটাই ছিলাম, রাস্তাটার মাথায়। তো দেখতেই পাচ্ছেন কীরকম জল বাড়ছে আর কীরকম নদীর ক্ষয় হচ্ছে আমাদের এদিকে। তো দেখেন এখন আমি ফিরে যাব, এখানে বেশিক্ষণ থাকা উচিত হবে না, কারণ জল বাড়তেইছে। আর এই রাস্তাটা ভেঙে গেলে ওইদিকে আর পার হতে পারবো না, ওইদিকেও মানে রাস্তাটা পুরোই হয়তো ভেঙে যাবে একটু পরেই। তো তাড়াতাড়ি আমাকে বের হতে হবে এইদিকে। তো তাড়াতাড়ি আমি বেরিয়ে যাই। একদম এইখানে কি কি বলে জল পুরো ডুবে গেছে। এই যে দেখেন কীরকম অবস্থা, দেখেন একদম জল ঢুকে গেছে, একদম বাড়িঘর তলিয়ে যাওয়ার অবস্থা। আর একটু জল বাড়লে হয়তো তলিয়েই যাবে প্রায়।